বন্ধুরা, বাপিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, চিতল মাছ প্রত্যেক বাঙালি বাড়িতেই এবং প্রত্যেক বাঙালিরই একটা অতি প্রিয় মাছ, এবং এটা যদি বানানো হয়ে থাকে সঠিক পদ্ধতিতে, একেবারে চিতল মাছের কালিয়া, তাহলে তো আর কথাই নেই। আসুন আজ দেখে নেওয়া যাক এই অসাধারণ রেসিপিটা কত সহজেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি। যে কোনো দিনে লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা অনুষ্ঠানেও আমরা এই চিতল মাছের পেটি বানিয়ে ফেলতে পারি। আর রেসিপিতে যাওয়ার আগে বলে রাখি, যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে রেসিপিটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিদিনই নতুন নতুন ভালো ভালো বাঙালি রেসিপি নিয়ে এই চ্যানেলে হাজির হব। তাহলে শুরু করি। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে বড় চিতল মাছের একটা পেটি নিয়েছি, হাফ কেজি ওজন হবে। এটা 6-7 টুকরো কেটে নিয়েছি এইভাবে, এবং এটাকে একটু নুন আর হলুদ দিয়ে এটাকে আগে একটু মাখিয়ে নেব। করে একটা পাত্রে তুলে রেখে দিলাম, ঠিক এই রকম হবে। আর একটা পাত্রে আমি সামান্য জল নিচ্ছি, দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা সবই চা চামচের। হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্যে, হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি জিরের গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, খুব ভালো করে তেলটা গরম করে আঁচটাকে একদম কমিয়ে দিলাম, দিয়ে এখন আস্তে আস্তে ছেড়ে দেবো ভাজবার জন্যে। একটু সাবধানে, একটু দূরে থাকবেন যেন না ফেটে গায়ে তেল ছিটে আসে। প্রতিটা মাছ একটা একটা করে ছেড়ে এবার আমি এটাকে মিডিয়াম আছে একটু ভেজে নেব। খুব কড়া করে লাল করে ভাজার প্রয়োজন নেই। একটু উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে রাখছি একটা অন্য পাত্রে। দেখুন ঠিক এইরকম হবে মাছগুলো ভাজা, খুব কড়া করে কিন্তু ভাজিনি। আবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা, 2টো শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, ফোড়নটা 10-12 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব মিডিয়াম আছে। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এখন আঁচটাকে কমিয়ে 5 মিনিটের জন্য ওটাকে ঢেকে রেখে দিলাম। আর একটা পাত্রে আর একটা ফ্রাইং প্যানে আমি একটু তেল দিয়ে নিচ্ছি আর কুচনো পেঁয়াজগুলোকে একটু ফ্রাই করে নেব। একেবারে বেরেস্তার মতো হবে না, কিন্তু গোল্ডেন ব্রাউন অবধি এটাকে ফ্রাই করব। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ছেঁড়া কাঁচা লঙ্কাগুলো। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই মশলাটার মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে ভাজা পেঁয়াজটাকেও আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি যে গুঁড়ো মশলাগুলো আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাগুলো, এবং একসাথে এই মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে, একটু ধৈর্য ধরে, মিডিয়াম টু লো আছে, যাতে মশলা পুড়ে না যায়। এখন আঁচটাকে কমিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলার ময়েশ্চারটা কিন্তু বেরিয়ে গেছে। এখন হিটটাকে মিডিয়াম করে আবার এই মশলাটাকে আবার কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দেখুন মশলাটা বেশ কষানো হয়ে গেছে। একটু ভালো করে ধৈর্য ধরে এটাকে ফ্রাই করতে হবে, কিন্তু মশলা যতটা কষাবেন তারই ওপর কিন্তু এর স্বাদটা নির্ভর করছে। দেখুন মশলাটা ঠিক এইরকম হবে। এখন কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম আমি 2 কাপের মতো। এটা কিন্তু একটু ঘন ঘনই হবে, খুব একটা ঝোলা ঝোলা হবে না এই চিতল মাছের পেটির কালিয়া। এখন মশলাটার সাথে আমি মিডিয়াম আছে এটাকে ফুটিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেরকমই রাখবেন, তবে ঝোলটা আরোটা টেনে যাবে। আর একটু লবণ একটু কম হয়ে গেছিলো, আমি চেক করে দেখেছিলাম, তাই আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আপনারা লবণটা আপনার স্বাদ অনুযায়ী দেবেন। ঝোলটা ফুটে এসছে, এখন আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দিয়ে মাছটার সাথে একটু ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, চিতল মাছ একটু নরম হয়, অনেক সময় ভেঙে যায়, যেমন একটা পিস আমার এখানেই ভেঙে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। দেখুন হয়ে গেছে চিতল মাছের পেটির কালিয়া, অত্যন্ত সুস্বাদু। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হলো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।